শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে চলে আসলাম নিজের লেখা একটা কবিতা নিয়ে। শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। এর আগেও আপনাদেরকে আমি উপহার দিয়েছি জন্মান্ধ কবিতা, আপনারা সেখানে অনেক ভালোবাসা দিয়েছেন। আজ আবার নিয়ে আসলাম একটা কবিতা, এখানেও ভালোবাসা ভরিয়ে দেবেন এই আশা তো আমি রাখি। আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, এইভাবে আমাকে ভালোবাসুন। আর আমার এই কবিতাগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দিন, তাদের ভালোবাসা আমি আরও সমৃদ্ধ হই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি অনেক অনেক কিছু আপনাদের জন্য নিয়ে আসছি একের পর এক, দেখবেন ভালো লাগবে। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আসি এবার মূল কবিতায়। কবিতার নাম একমুখী ভালোবাসা খেয়ালি পোলাপ। রঙিন স্বপ্নের হাতছানি এখন ধুলোয় দুটো পুটি খায়। আগে সজল ঘন নবীন মেঘে উত্তাল হয়ে ঝরে পড়ত রস মাধুরী, আর আজ মনের অন্ধকার কুটুরিতে আশার প্রদীপ জেলে ভালোবাসা খুঁজে বেড়ায় একটু আশ্রয়। বুকের ভিতর জন্ম নেওয়া ভালোবাসাটা ক্ষুধার্ত শিশুর মতোই কাঁদতে থাকে। যত যাই হোক, একবার জন্ম নিলে তাকে তো আর ফেলে দেওয়া যায় না। এক ফুটো ভালোবাসা বড্ড নিষ্ঠুর, একটার মানুষ দিনের পর দিন রাতের পর রাত অপেক্ষায় থাকে, কিন্তু তার বেদনাশ্রু অন্য মানুষটাকে স্পর্শ করতে দেয় না। অহংকারী মানুষ বেশি স্বার্থপর হয়, সে অন্যের ভালোবাসা ফিরিয়ে দেয়, কিন্তু নিজের ভালোবাসা প্রত্যাঘাত হলে সে কিন্তু মেনে নিতে পারে না। তাই তো প্রশ্ন করি, আর কত ভালোবাসলে ভালোবাসবে তুমি আমায়, আর কত কাঁদলে বলবে তোমার পাষাণ হৃদয়, আর কত অপেক্ষা করলে শেষ হবে অপেক্ষা আমার, বলো না। আর কত দূরে গেলে কাছে আসবে তুমি আমার। ধন্যবাদ বন্ধুরা।